অসাধারণ গানের সুর আর গান গাওয়ার প্রতিভা সবার মধ্যে থাকে না, কিন্তু যার মধ্যে থাকে সে তার প্রতিভা দেখানোর সুযোগ পায় না। তেমনই ভাবে লুকিয়েছিল আমাদের রিয়াদুলের গান গাওয়ার প্রতিভা। আপনারা সবাই জানেন আমাদের উস্তাদ রিয়াদুলকে খুঁজে পেয়েছে। আসলে অসাধারণ তার গানের প্রতিভা, বলে শেষ করতে পারবো না। এতটা ভালো গান গায় সে, মানে ভাবতেও অবাক লাগে যে প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকার পরেও এত সুন্দর করে গান গাইতে পারে। আসলে নিজের ইচ্ছা শক্তি থাকলে অনেক কিছুই সম্ভব। ওস্তাদ জি, হ্যাঁ সাগর, এই যে হয়তো এই কিছুদিন আগেও হয়তো মনে মনে অনুভব হতো যে যারা হয়তো রেডিওতে গান করছে, টিভিতে গান করে, মনে হয় শিল্পী হীরাই মনে হয়, আর কেউ নাই। কিন্তু এখন আমি বুঝতেছি আসলে আমাদের দেশে আনাছে কানাছে কত প্রতিভা যে আছে। জি ওস্তাদ, বলেও শেষ করা যাবে না, বলেও শেষ করা কার মধ্যে থাকে বোঝাও বড় কঠিন। কিভাবে দেখো হয়তো খুঁজে খাইজে হয়তো মিললো, সে এত ভালো গান গাইতে পারে আমরা কি জানতাম না, শুনলে বুঝতাম না। তবে উস্তাদ আরেকটা কথা, এই কয়েকদিনে কিন্তু বেশ সাড়াও পেয়েছি, দর্শকদের ভালোবাসাও পেয়েছি, রিয়াদুলের গানের প্রশংসা কিন্তু অনেকেই করেছে উস্তাদ, অনেক। তো আমরা সেই ধারাই কিন্তু দর্শকদের আজকে বেশ কিছু গান শোনাবো। রিয়াদুল কি বলো ভাই? আমি তো এটাই বলি, আচ্ছা আমি গান শোনাই সবাইকে, আমি তো গানের পাগলই। আচ্ছা, এই যে যারা এভাবে তোমার গান সাপোর্ট করে ভালোবাসলো, তাদের উদ্দেশ্যে কিছু বলো। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই যে আজকে আমার যত ভালোবাসা আছে, ঠিক আছে, আমি এতটুকুই বলতে চাই যে আমার সব ভালোবাসা আমার দর্শক ভাই এবং বোনদের জন্য, আমার যত ভালোবাসা, আমার গানের যত ভালোবাসা, আমি আর কি বলবো, মানে আমার বলার কোনো ভাষা পাইতেছি না, আমি কেমনে বুঝামু আসলে আমি কতটুকু ভালোবাসি আর আমি কতটুকু সারা, অনেক সারা পাইছি। আমার ভাইয়েরা বোনেরা আমাকে অনেক সাপোর্ট করছেন, আসলে আশা করি যে এরকমভাবে যদি আমাকে আরও সাপোর্ট করা হয় আমি হয়তো আরও অনেক দূর আগায় যেতে পারবো। নিজের প্রতিভা লুকিয়ে রাখার উপায় থাকবে না তখন, নাকি তখন দর্শকদের গান শোনানোর একটা সুযোগ পাওয়া যাবে ওস্তাদ। হ্যাঁ অবশ্যই, আসলেই মানে সবচেয়ে ভালো লাগার বিষয় রিয়াদুল, তুমি পড়ালেখার পাশাপাশি দেখা গেল মাঠের কাজও করো, তারপরে এই যে গানটাকে ধরে রাখছো। গান আসলে সবাই ধরে রাখতে পারে না, যারা একেবারেই গান প্রেমিক, যারা গানকে সম্মান করে, তাদের মনের মধ্যেই কিন্তু গানটা বাজে ওস্তাদ। অবশ্যই, কারণ গান প্রেমিক ছাড়া গান আসলে হয়তো যারা নিতান্তই গান প্রেমিক, গানকে ভালোবাসে, তাদের মধ্যে কিন্তু তারা যদি মুখে ফুটে নাও বলতে পারে, তাদের মনের ভিতর কিন্তু গুনগুন করে বাজে সেটাই। আর আরেকটা কথা হলো কি, মানে যদি তুমি একটু গান শেখো, আমার মনে হয় এর থেকেও আরো অনেক অনেক গুণ ভালো তুমি গাইতে পারবে। হ্যাঁ হ্যাঁ, উস্তাদ আছেন যদি আমাকে দেখেন আর কি, উস্তাদের কাছ থেকে আমি অনেকটা সাপোর্ট চাই, উস্তাদ যেন আমাকে ওই পর্যন্ত পৌঁছে দিতে পারে। হ্যাঁ, আমি ওইটাই, আমরাও দোয়া করি এবং আমাদেরও চেষ্টা থাকবে, তোমারও চেষ্টা করতে হবে, তাহলেই সম্ভব। আসলে ভাই আমি গান গাই একটা কারণেই, সেটা হলো যে আমার জীবনে যে কষ্টটুকু জমা হয়েছে এবং যে কষ্টটুকু পেয়েছি, আমি যেন গানের মাধ্যমে এই কষ্টকে ভুলে থাকতে পারি, ওই জন্যই আমার সাধারণত গান করা এবং গান গাওয়া। এবং ওই ছোট জায়গা এই পর্যন্ত এমন কোনো পরিস্থিতি ছিল না যে আমি গান করব, ঠিক আছে, কিন্তু একটা কষ্টেই আজকে আমার এই গানের পথে আসা। আমি চাই যে গান নিয়ে বাইসে থাকি এবং গান দিয়ে আমার কষ্টটুকু আমি ভুলে থাকি, এটাই। কিন্তু আরেকটা কথা পাশাপাশি বলি, তুমি চেষ্টা করলে অনেক মানে ভালো দূর আগাতে পারবে, এটা কিন্তু খুব সম্ভাবনা তোমার মধ্যে দেখতেছি আমরা। জি ভাইয়া, দোয়া করবেন আমার জন্য। ঠিক আছে, অবশ্যই অবশ্যই। তো তাহলে রিয়াদুল জি, আমার মনে হয় দর্শকদের একটা গান শোনাই। জি অবশ্যই, কি বলো? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেহেতু সবাই গান পছন্দ করেছে ওস্তাদ, একটা গান শুরু করো তাহলে। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনোদিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে, পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো আমি যারে, পাথরে লিখে
পাহাড়ের কান্না জোর না হয়ে সাগরের সাথে মিশে রয় হৃদয়ের কান্না কেউ তো দেখে না হৃদয়ের মাঝে পাহাড়ের কান্না জোর না হয়ে সাগরের সাথে মিশে রয় হৃদয়ের কান্না কেউ তো দেখে না হৃদয়ের মাঝে ঝুমে রয় যতনে গড়া মন হারিয়েছে ছুরা বালি ছড়ে পাথরের কানাম হয়তো মুছে যেতে পারে ও পাথরের কানাম হয়তো মুছে যেতে পারে আকাশে জমানো কত না কষ্ট বৃষ্টি হয়ে ঝরে মাটিতে অছে না ঝরে সে করেছে নষ্ট ভেঙেছে মন আঘাতে আকাশে জমানো কত না কষ্ট বৃষ্টি হয়ে ঝরে মাটিতে অছে না ঝরে সে করেছে নষ্ট ভেঙেছে মন আঘাতে বিরহের শয্যায় পড়ে আছি আমি নিঃস্ব হলাম চিরতরে পাথরের কানা